আমাদের ডয়ারগুলো কিন্তু ফুটের ম্যাটার। এই দেখেন ভাই ভেঙে যাবে তো ভাই। না রে ভাই, এই ভাঙার জিনিস না ভাই, এই দেখেন ভাই সব হালাই দিবেন ভাই, ভাঙবে না ভাই। কিছু না ভাই, অক্ষয় তো ভাই, এটি অক্ষয় ভাই, ঠিক আছে। ভয় পেছিলাম ভাই আসলে আপনার অনেক ফ্রিজে ভাই এই দেখেন অনেক চমৎকার চমৎকার কালার আছে। এবং কি ভাই কিবরিয়া ভাই, ফ্রিজের সাথে কিন্তু ডিসকাউন্ট তো থাকবেই, মার্কেট প্রাইসের থেকে 20% ডিসকাউন্ট থাকবে, প্লাস গিফট থাকবে কিন্তু ভাই। ভাই গিফট আছে আবার সাথে। হ্যাঁ, ডোরের কিন্তু পকেট আছে। আচ্ছা একটা জিনিস অনেক আপুরা, যেটা আমিও সচরাচর এটা ফিল করছি, অনেক আপুরা এটা মানে চাচের টান আছে এই রকম চায়। তো দেখতে পাচ্ছেন মানে ছোটর মধ্যে কিন্তু এরকম পাওয়া কিন্তু খুব মুশকিল। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের লুফিন কিবরি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাগতম জানাই আরেকটা ফ্রিজের ভিডিওতে। আজকে কিন্তু যারা কিনা ভিশনের ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য অনেক অনেক স্পেশাল হবে, কারণ চলে আসছে আমি ভিশনের একদম ট্রাস্টেড শপ এবং পাইকারি শপ, সেটা হচ্ছে ইলেকট্রনিক্স বাজার। আমার সামনে আছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া শুনলাম ভাইয়া ইলেকট্রনিক্স বাজার বিশাল ডিসকাউন্টে আপনারা ফ্রিজ দিচ্ছেন। অবশ্যই। তো আজকে অনেক অনেক কালেকশন, ভাই কালেকশন তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন, পুরো শপই এত বড় কালেকশন। আমাদের প্রত্যেকটা একদম ছোট সাইজ থেকে ডাবল ডোর পর্যন্ত প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমাদের কাছে আছে। আপনি চাইলে দেখেন, কালার দেখেন ভাই, এক একটা ফ্রিজের কালার দেখলে কিন্তু একদম মাথা নষ্ট কালার, মাথা নষ্ট, আসলে মাথা নষ্ট। পুরো দেখেন আপনি আনকমন পুরো আগুন, দেখেন আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আগুন পুরো দেখছেন, আগুন তো কালেকশন, মানে আমার মনে হয় যে কোনো শপে এত কালেকশন নাই। একদম হট কালেকশন কিন্তু বর্তমানে পাবেন একদম আমাদের শোরুমে, একদম দেশে প্রত্যেকটা একদম আনকমন ডিজাইন, আনকমন মডেল। আপনারা যারা ঈদের আগে কিনছেন তারা কিন্তু এই কিছু কিছু মডেল আসছে একদম আপডেট, এগুলো কিন্তু ঈদের আগে পান নাই আপনারা। হ্যাঁ, তো বর্তমানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন চলে আসছে। আপনারা চাইলে কিন্তু এখন আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। প্রত্যেকটা ফ্রিজ একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে, পাইকারি দামে নিতে পারবেন ইলেকট্রনিক বাজার সব থেকে। ওকে ভাই, হ্যাঁ। তো আপনাদের এখানে আসতে হলে লোকেশনটা যদি একটু বলে দিতেন। আমাদের ঠিকানাটা উত্তরা আজমপুর স্ট্যান্ডে নেমে পূর্ব পাশে যে কোনো রিকশাওয়ালাকে বললে হবে চালাবন চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টসের ঠিক উল্টা পাশে আমাদের সবটি ইলেকট্রনিক্স বাজার। ওকে, আরেকটা জিনিস ভাই, অনেকে তো আসলে ঢাকার বাইরে থাকে, ঢাকার দূরে থাকে, আসতে পারে না, তাদের জন্য প্রসেসটা কি? হ্যাঁ, যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই প্রোডাক্ট। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি অর্ডার কনফার্ম করলে প্রোডাক্টটা আমরা পৌঁছে দিব একদম কুরিয়ার মাধ্যমে, ঠিক আছে? ওকে। আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই চাইলে আপনি এসে দেখে আর নিলে দেখছে শোরুমে আইসে দেখে নিলে আর বেশি ভালো। হ্যাঁ, আপনার মন মতো পছন্দ যেটা ভালো লাগলে, আর দেখছে আপনি পছন্দ করেছেন আগে একটা, আসার পরে কিন্তু পছন্দ আরেকটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হতে পারে আসলে এত কালেকশন আপনারা মানে দেখে আসলেন, একটা আসলে পছন্দ হবে একটা। ওকে, আর কথা বাড়াবো না, যারা প্রথম চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো হ্যাঁ, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করব? দেখেন আমাদের কালেকশন দেখেন ভাই, আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন অনেক চমৎকার চমৎকার কালার আছে। এবং কি ভাই কিবরিয়া ভাই, ফ্রিজের সাথে কিন্তু ডিসকাউন্ট তো থাকবেই, মার্কেট প্রাইসের থেকে 20% ডিসকাউন্ট থাকবে, প্লাস গিফট থাকবে কিন্তু ভাই। ভাই গিফট আছে আবার সাথে? হ্যাঁ, গিফট আমি একটু দেখা দেই ভাই, কারণ অনেকে কাস্টমার বাইরে আছে, বলতে পারে যে ভাই কি গিফট দিবেন। এই দেখেন আপনার ফুল জরি অফার। তো এই গিফটটা কিন্তু সব সময়ের জন্য না কিবরিয়া ভাই। আচ্ছা, ঠিক আছে, এটা হলে আপনার দেশে যত পর্যন্ত আমরা কোম্পানি থেকে পাবো তত পর্যন্ত আমরা দিতে পারবো, পরে কিন্তু দিতে পারবো না। হ্যাঁ, খুবই মজবুত, এটা কিন্তু আরাফিলের একটা গিফট। দেখেন ফ্রিজের সাথে কিন্তু এটা কোম্পানি দিয়েছে। দেখা যাচ্ছে আপনি চাইলে খাবার টাবার অনেক কিছু কিন্তু ফ্রিজে রাখতে পারবেন। হ্যাঁ, আপনার নিচেটা অনেক বড় একটা বাটি দেওয়া আছে, বক্স দেওয়া আছে, এবং কি উপরেটা দেখেন আরো অনেক আরো বড়, মানে একটা থেকে একটা মানে ভাত তরকারি যেমন সবকিছু রাখতে পারবেন, ফ্রিজের ভিতরে কিছু রাখতে চাইলে এটা ভরে রাখতে পারবেন। আচ্ছা, অসাধারণ একটা প্রোডাক্ট আপনাদের গিফট চমৎকার গিফটটা কিন্তু আপনারা পাবেন প্রত্যেকটা ফ্রিজের সাথে, আপনি নিতে পারবেন একটা করে, ঠিক আছে? আচ্ছা, ওকে। তো আমরা এখন কালেকশনগুলো দেখবো, এত সুন্দর সুন্দর কালেকশন। প্রথমে আমরা কোন কালেকশনটা দেখবো? এটা প্রথমে দেখাচ্ছি ভাই, এটা 142 জিডি। আচ্ছা, হ্যাঁ, 142 জিডি। তাই এই চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন 100% কভার কন্ডেন্সার আর 600 গ্যাস। হ্যাঁ, আচ্ছা, এই যে একটু দেখা দিচ্ছি, দেখেন 10 বছর গ্যারান্টি, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি। 10 বছরের গ্যারান্টি? 10 বছর গ্যারান্টি, বাংলাদেশের সব জায়গায় কিন্তু একদম হোম সার্ভিস। আচ্ছা, আপনি 10 বছর গ্যারান্টি, যদি কোনো ধরনের প্রবলেম ফেস হয় আপনি হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে কমপ্লেইন দিবেন, কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় যে হোম সার্ভিস দিয়ে আসবে। আচ্ছা, হ্যাঁ, আপনি দেখেন আর 600 গ্যাস, 5 স্টার এনার্জি রেটিং, 5 স্টার এনার্জি রেটিং, এটা 65 থেকে 70 ওয়াট দেখছেন। আচ্ছা, একটা মানে একটা ফ্যানেও কিন্তু আপনার 70 ওয়াটের থেকে বেশি খায়, মানে বিল এত কম আসবে ভাই? হ্যাঁ, একদম 65 থেকে 70 ওয়াট। আল্লাহ বুঝেন কয় টাকা বিল খাবে? এটা ঘরে লাইট কাটলে তো ভাই আপনার 60-70 টাকা বিল আসে, আর আপনি একটা ফ্রিজে আপনি মাত্র 65 থেকে 70 টাকা বিল আসবে। মানে এখন আর ওই বিদ্যুতের চিন্তাই নেই, এখন বিদ্যুৎ বিলের চিন্তা নেই, খুব কম বিদ্যুৎ আসবে। আর এই ফ্রিজটা কিন্তু দেখেন 100% কভার কন্ডেন্সার কিন্তু লেখা আছে সাইডে। আচ্ছা আচ্ছা, 100% আপনারা দেখে নেবেন, সমস্যা নাই। তো এটা কিন্তু স্টিপলার কিন্তু বিল্ডিং করা আছে, প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু স্টিপলার বিল্ডিং করা আছে, এবং এটা লিটার কিন্তু 148 লিটার। আচ্ছা, তো চমৎকার
চমৎকার ফিচারটা দেখেন আপনি এই টিভি এই ফ্রিজটাতে আপনি ব্ল্যাক কালার ভিতরে কত চমৎকার ফুল দিয়েছে দেখেন। আচ্ছা, গ্রাফিক্সটা খুব সুন্দর করছে। হ্যাঁ, ব্ল্যাক কালার ভিতরে ফুলটা কিন্তু খুবই অসাধারণ, খুবই ফুটে উঠছে দেখেন, খুবই অসাধারণ। তো এটা ভিতর অংশ আমি দেখাচ্ছি দেখেন, উপরেটা হলো ডিপ অংশ, আচ্ছা, উপরে আর নিচেরটা নরমাল অংশ। আচ্ছা, নিচেরটা হচ্ছে না, দেখেন খুবই চমৎকার। এবং কি এই দেখেন আপনি এই ফ্রিজের সাথে আপনি দেখেন এই ফ্রিজের ডোরের কিন্তু পকেট আছে, আপনি নরমালের ডোরের কিন্তু পকেট আছে। আচ্ছা, একটা জিনিস অনেক আপুরা, যেটা আমিও সচরাচর এটা ফিল করছি, অনেক আপুরা এটা মানে চাচের টান আছে এই রকম চায়, তো দেখতে পাচ্ছেন মানে ছোটর মধ্যে কিন্তু এরকম পাওয়া কিন্তু খুব মুশকিল। এবং কি কিবরিয়া ভাই প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু আইস ট্রে এবং খুচুনি ডিম ট্রে সব চাবি লক সব কিন্তু আপনার দেওয়া থাকবে, ঠিক আছে। এবং কি আপনি ওই যে একটা বলে দিলাম যে এরকম এক সেট, ঠিক আছে, এরকম এক সেট 5টা বাটি কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রি ফ্রিজের সাথে। আচ্ছা, অসাধারণ ভাই। এটা প্রাইসটা কেমন রাখবেন? তো এটা মার্কেট প্রাইস থাকবে, মার্কেট প্রাইস হলো 28500 টাকা। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 22800 টাকা। মাত্র 22000? 22800 কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। ওয়াও, অসাধারণ। কিন্তু আপনারা কিন্তু এই ফ্রিজটা আসলে যে সামনাসামনি দেখবেন কিন্তু অনেক ভালো লাগবে। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখছেন? তারপরে কিবরিয়া ভাই দেখেন অনেক চমৎকার, একদম যারা ব্ল্যাক লাভার আছে, তারা ব্ল্যাক কালার পছন্দ করেন, তারা কিন্তু সুন্দর ফিচার আয়না কিন্তু একদম দেখা যাচ্ছে সবকিছু, একদম চমৎকার ফ্রিজটা কিন্তু নিতে পারবেন আপনারা। দেখেন ইনশাআল্লাহ এটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ, এক কালারের ভিতরে পুরো ব্ল্যাক, মানে ফুল ব্ল্যাক। আসলে এটা সচরাচর ভাই ফুল টুল তো সবই সবসময় পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু এক কালার কিন্তু পাওয়াটা খুব মুশকিল। এটা স্ট্যান্ডার্ড একটা কালার ভাই, স্ট্যান্ডার্ড কালার। আপনি দেখেন এটা ভিতরে আর আমি একবার বলে দিচ্ছি, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে, আর 600 এর গ্যাস এনার্জি সেভিং, ঠিক আছে, একদম এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং, 100% কভার কন্ডেন্সার, ঠিক আছে। এবং কি ফুড গ্রেড মেটাল ইউজ করা, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ফুড গ্রেড মেটাল ইউজ করা, ঠিক আছে, আপনার ব্যাকটেরিয়া মুক্ত অ্যান্টি ফাঙ্গাল, ঠিক আছে। এবং কি আপনি দেখেন এটা কিন্তু 80 থেকে 85 ওয়াট, এটা ইম্পোর্ট পাওয়ার 80 থেকে 85 ওয়াট, এবং কি স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আর এটা 202 লিটার একটা ফ্রিজ, ঠিক আছে। এই দেখেন ভিতরটা দেখাই, দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, অসাধারণ। হ্যাঁ, এবং দেখেন কিবরিয়া ভাই আপনি ডিম ট্রেটা দেখছেন কত চমৎকার একটা ডিম ট্রে দিয়েছে, খুবই অসাধারণ। হ্যাঁ, এগুলো আসলে কিন্তু ভাই কোম্পানির ইয়ারা দেয় না, বলতে আসলে ইয়া হয় অন্যরা দেয় না। এই দেখেন এটা কিন্তু ডিমের আপনার উপরে কিন্তু কভার আছে, অনেক কিন্তু দেখছেন আপনার কভার থাকে না, আর এটা কিন্তু আপনার এই যে এনো আইসে পানি দিয়ে আপনি কভার দিয়ে রাখবেন, আপনি দেখা যাচ্ছে এই আইসটা আপনার শরবত অথবা কিছুতে দিয়ে কিন্তু খেতে পারবেন, ময়লা হবে না, গন্ধ হবে না। তো খুবই চমৎকার এই কিন্তু এটা দেওয়া আছে। হ্যাঁ, এবং আপনার খুচুনি দেওয়া আছে, কি খুচুনি দেওয়া আছে, এবং কি দেখেন আপনার প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড দেওয়া আছে, এই যে প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, এই দেখেন 10 বছর আরএফএল কোম্পানি দেখছেন, এবং কি হেল্পলাইন নাম্বার সব দেওয়া আছে, ঠিক আছে। অসাধারণ, মানে বাংলাদেশি পণ্য এত ভালো ভালো সিস্টেম বের করতেছে আসলে। তো ভাই কিবরিয়া ভাই দেখেন আপনার উপরে কিন্তু এটা ডিপ অংশ, আচ্ছা, এটা ডিপ অংশ, নিচেটা কিন্তু নরমাল অংশ, খুবই চমৎকার। এই ফ্রিজটা আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে। মার্কেট প্রাইস দেখেন 35600 টাকা। আচ্ছা, 35600 টাকা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন পাইকারি দামে মাত্র 28500 টাকা। মাত্র 28500 টাকা। 28500 টাকা দেন, কত সুন্দর একটা ফ্রিজ আসলে অসাধারণ। 28500 টাকা অনেক বিশাল একটা ফ্রিজ পাচ্ছেন কিন্তু। হ্যাঁ, খুবই চমৎকার। তারপর দেখেন কি ভাই আরেকটা কালার আছে সেম ফ্রিজে, কিন্তু আরেকটা কালার। আচ্ছা, সেম ফ্রিজে আরেকটা কালার, সেম ফ্রিজে কালার আরেকটা কালার, এটা কিন্তু খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার। আর কি ভাই আমাদের ফ্রিজে কিন্তু আসলে কি আমাদের এই প্লাস্টিকগুলো দেখেন, আপনার লাফতে ঠেলা ফ্রিজ কিন্তু পিছন যাইতেছে ঠেললা, তারপর দেখেন স্ট্যান্ড কিন্তু আপনি কিছুই হবে না, ঠিক আছে। আপনি বাইরে লাইতে বাঙাইতে সচরাচর যে কোনো নরমাল মানে ফ্রিজগুলো আমি দেখলাম যে এগুলো আসলে ভেঙে যায়, খুলে যায়, ভাঙে যায়, গাড়িতে মানে আপনি নাচড়া করবেন ভেঙে যায়। আর আমাদের ফ্রিজের আপনি জানেন আরএফএল প্লাস্টিক নাম্বার 1 বাংলাদেশের ভিতরে নাম্বার 1 প্লাস্টিক কিন্তু আরএফএল কোম্পানির, ঠিক আছে। আপনার প্লাস্টিক গুলো কিন্তু খুবই একদম হেভি প্লাস্টিক, মজবুত নাম্বার, আপনি যে 1 নম্বর প্লাস্টিক দিয়ে তৈরি ভাই, প্লাস্টিকের দানার থেকে যেটা 1 নম্বর প্লাস্টিক এটা দিয়ে তৈরি ভাই, ঠিক আছে। তো এটা দেখেন খুবই চমৎকার, ভিতরে জায়গা অংশ দেখাচ্ছি দেখেন, এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। হ্যাঁ, তো এটাও কোম্পানি মার্কেট প্রাইস 35600 টাকা, আমাদের ডিসকাউন্ট দিয়ে 28500 টাকা। 28500 টাকা। ওকে, পরে সেম আরেকটা ফ্রিজ দেখেন, আরেকটা কালার, একই ফ্রিজ কিন্তু অসাধারণ কালার দেখছেন ভাই, এত কালারের ভাই সচরাচর পাওয়া যায় ভাই, মানে দেখা যাচ্ছে আমাদের কিন্তু অনেক ধরনের, মানে সবার পছন্দ কিন্তু এক সমান না। হ্যাঁ, মানে আপনারা রাখছেন অনেক ধরনের। হ্যাঁ, কোম্পানি এরকম তৈরি করে দিয়েছে, মানে যার যেরকম ভালো লাগে, যার যেরকম পছন্দ নেন,
সমস্যা নাই। এই দেখেন কত চমৎকার কালার, আমার নিজেরই দেখে ভালো লাগছে ভাই। এক কালারের ভিতরে একটা ফুল দিয়ে দিয়েছে, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ অসাধারণ। হ্যাঁ তো এটাও কিন্তু একটা, এই যে আপনি দেখেন প্রত্যেকটাই কিন্তু 10 বছর গ্যারান্টি আছে, আর 600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার, একদম ফুড গ্রেড মেটাল ইউজ করা, এবং কি 100% কভার কন্ডেন্সার, এবং কি 5 স্টার রেটিং সব ব্যবহার করা আছে। হ্যাঁ এই যে এটাও একটু দেখাই দিই, দেখেন ভিতর অংশ দেখাই একই কিন্তু, এই যে তারপর আবার দেখাই দিচ্ছি দেখেন। হ্যাঁ খুবই অসাধারণ। এটা মার্কেট প্রাইস 35,600 টাকা, হোলসেল প্রাইস মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা। জি তারপরে দেখেন ভাই আরেকটা মডেলে চলে আসলাম, 222 জিডি মডেল। আচ্ছা হ্যাঁ 222 জিডি মডেল, তো খুবই চমৎকার। এই দেখেন আপনি এটার লেগে ডিজিটাল ব্লু বলা হয়। এই দেখেন 100% কভার কন্ডেন্সার লেখা আছে, দেখছেন 100% কভার কন্ডেন্সার, এবং কি ইনপুট পাওয়ার 80 থেকে 90 ওয়াট, এবং কি বোল্ড স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, এবং কি আপনি দেখেন ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং কি অ্যান্টি ফাঙ্গাল, এবং কি অটো আপনার সবকিছু কিন্তু আপনার ব্যাকটেরিয়া মুক্ত, মানে কোনো ব্যাকটেরিয়া হবে না খাবার। হ্যাঁ এটা 229 লিটার। আচ্ছা তো এটা ভিতরে একটু দেখাই, দেখেন খুবই চমৎকার। উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, দেখছেন খুবই চমৎকার এই ফ্রিজটা। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা, 38,400 টাকা। আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি 30,720 টাকা, 30,720 টাকা। 30,720 টাকা কিন্তু চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। ওকে তারপরে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ ভাই, আচ্ছা কালার দেখছেন এক কালারের ভিতরে পুরো ব্ল্যাক, আচ্ছা ফুল ব্ল্যাক, মানে গ্লেজি ব্ল্যাক। কিন্তু আপনারা তো এমনি অনেক আছে ব্ল্যাক আসলে ভালো লাগে না দেখতে, এটা কিন্তু আসলে একদম গ্লেজ দিচ্ছে ভাই। এর আগে একটা মডেল দেখাইছি 180 জিডি, আচ্ছা হ্যাঁ এবার মডেল হলো 200 জিডি, মানে এক একটা সাইজ এক একটা কালার কিন্তু দেওয়া দিয়ে রাখছে কোম্পানি। হ্যাঁ তো এটা দেখেন 200 জিডি মডেলটা ফুল ব্ল্যাক, এবং কি আপনারা দেখেন এটাও কিন্তু আপনার 83 থেকে 88 ওয়াট, আর স্টোরের প্রত্যেকটা বিল্ডিং করা আছে, এবং 206 লিটার এই ফ্রিজটা। এই দেখেন ভিতরে দেখেন জায়গা দেখেন, উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, অনেক জায়গা ভাই, অনেক জায়গা, অনেক গভীর আছে, স্পেস কিন্তু অনেক, দেখছেন এমনকি ফুড গ্রেড মেটাল ইউজ করা। আচ্ছা আরেকটা কথা বলে দেই, অনেকে বলতে পারেন যে ভাই ফুড গ্রেড মেটালটা কিভাবে বুঝবো আমরা। হ্যাঁ এই যে ফুড গ্রেড মেটাল যেটা, এটা আপনার প্লাস্টিকটা কিন্তু এরকম নীল, একটু দেখেন আপনি নীল আকারে কিন্তু এটা ধারণ করা আছে, দেখছেন নীল নীল ভাব আছে। আর যেটা আপনার ফুড গ্রেড প্লাস্টিক না, এটা কিন্তু হলুদ হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, হলুদ হয়ে যায়, এমনকি ফ্যাকাসা হয়ে যায়, এমনকি গন্ধ, একটা দুর্গন্ধ। আর আমাদের ফ্রিজে দেখেন আপনার কোনো দুর্গন্ধ নাই, না খোলার সাথে সাথে কোনো দুর্গন্ধ নাই, কোনো দুর্গন্ধ নাই, ঠিক আছে। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 36,900 টাকা, 36,900 টাকা। আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি 29,500 টাকা, 29,500 টাকা হলে 29,500 টাকা কিন্তু চমৎকার এই ফ্রিজটা আপনারা কানেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। জি তারপর আরেকটা ফ্রিজ চলে যায়, দেখেন 280 জিডি মডেল। আচ্ছা প্রিমিয়াম একটা লুক দেওয়া আছে, দেখেন ভাই সাইডে কিন্তু একটা প্রিমিয়াম লুক দেওয়া আছে, খুবই চমৎকার অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ অসাধারণ কিন্তু ডিজাইন, চমৎকার এই ফ্রিজটা আপনারা আমাদের কাছে পাস করতে পারবেন। আমি একটু ভিতর অংশটা দেখাই, দেখেন চমৎকার ডিজাইন কিন্তু, এবং ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন ভাই, অনেক চওড়া, অনেক পাশে কিন্তু অনেক ভাই, সামনে থেকে দেখে বুঝতে পারিনি এত জায়গা ভিতরে। ভাই দেখেন ভিতরে কিন্তু একটা হাত পুরো ঢুকে যাবে, দেখছেন পুরো হাত ঢুকে যাবে ভাই, বুঝছেন। পরে দেখেন এটা দেখেন আপনার এই যে ডিপের যে ডোরের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইনটা করছে, কি মানে অসাধারণ। এবং কি আপনি দেখেন ভাই, আপনার নরমাল যে ডোরটা দেওয়া আছে, দেখেন ডিম কেসগুলো কিন্তু খুবই চমৎকার দেওয়া আছে। এবং কি দেখেন এই চাইলে আপনি নিচে ডিম রেখে উপরে ডিম রাখতে পারবেন, আবার চাইলে আপনি অন্য কিছু রাখবেন, ডিম রাখবেন না, বক্স টক্স অথবা কৌটা ডিব্বা যা আছে সব রাখতে পারবেন এই জায়গায়, ঠিক আছে। খুবই চমৎকার, এমনকি লক তো আছে। আর নিচে কিন্তু আপনি দেখেন আপনার এটা দেখেন গ্রাফিক্সটা দেওয়া আছে, ফুডের যে গ্রাফিক্সটা, আপনার ফল ফুডের যে গ্রাফিক্সটা খুবই চমৎকার। এটা কিন্তু গ্লাসের, হ্যাঁ আপনি ডোরটার ভিতরে ফুড রাখতে পারবেন আর কি, ডোরে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, হ্যাঁ সবজি ফুড মুড সবকিছু রাখতে পারবেন। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 43,500 টাকা। আচ্ছা 43,500 টাকা। আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন হোলসেল প্রাইসে 34,800 টাকা। 34,800 টাকা, 34,800 কিন্তু চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। ওকে আচ্ছা তারপরে চলে গেলাম আরেকটা অসাধারণ ফ্রিজে, দেখেন আপনি এটা 217 জিডি মডেল। হ্যাঁ প্রিমিয়াম একটা কালার, দেখেন খুবই চমৎকার ডিজিটাল ব্লু যে কালারটা, খুবই অসাধারণ। আর এটা লিখে আপনি 80 থেকে 85 ওয়াট, ঠিক আছে। এবং কি আপনি দেখেন এটা ভোল্টেজ বিল্ডিং করা আছে, এবং এটা 225 লিটার, আপনার গ্লুজ বললাম 225 লিটার। এই দেখেন ভিতর অংশটা দেখাই, জায়গা কত দেখেন। এটা কিন্তু ডিপের ডোরেও কিন্তু পকেট আছে, নরমাল ডোরেও কিন্তু পকেট দেওয়া আছে। হ্যাঁ অনেক অসাধারণ, হ্যাঁ অনেক অসাধারণ। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 37,400 টাকা, 37,400 টাকা। আমরা হোলসেল প্রাইসে নিতেছি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 এত বড় একটা ফ্রিজ দেখেন ভাই, 30,000 টাকা বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ মার্কেট প্রাইস কিন্তু 7,400 টাকা, তার মানে 7,400 টাকা ডিসকাউন্ট, অনেক অনেক বিশাল ডিসকাউন্ট। ওকে তারপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাকের ভিতরে আপনার আগুন দেখেন, আগুন জ্বলতেছে দেখছেন,
অসাধারণ আসলে গ্রাফিক্স গুলো এত সুন্দর আসলে যে কটা ফ্রিজ দেখতেছি আমার কাছে ভালো লাগতেছে আচ্ছা তো এই খুবই চমৎকার ফ্রিজটা আপনি নিতে পারবেন 10 বছরের গ্যারান্টি দেওয়া আছে আর 600 গ্যাস 5 স্টার এনার্জি রেটিং তো খুবই অসাধারণ এই ফ্রিজটা কিন্তু আপনি নিতে পারবেন এবং ভিতরের অংশটি তুমি দেখাই যদি এই দেখো উপরে ডিপ অংশ নিচে নরমাল অংশ উপরে ডিপ অংশ অনেক জায়গা কিন্তু ভাই হ্যাঁ অনেক জায়গা দেখেন উপরে নিচে কিন্তু অনেক জায়গা 50-50 পুরো 50-50 হ্যাঁ তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 39400 টাকা 39400 টাকা আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31500 টাকা মাত্র 31500 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন এই ফ্রিজটা নিতে হ্যাঁ পারবেন এটা 240 জিডি মডেল ওকে আর এর গ্লুজ ভলিউম 248 লিটার এই দেখেন আর একটা ফ্রিজ এটাও কিন্তু সেম ভাই ডিজাইনটা দেখেন ভাই পুরো চকলেট কালার একটু সামনে থেকে একটা কাজ করা আছে দেখছেন ভাই এরকম ফ্রিজ কিন্তু সচরাচর আসলে দেখা যায় না মানে খুবই আনকমন একদম আবার একটা গোল্ডেন ফুল দেওয়া আছে দেখছেন কোণা কত চমৎকার এটা কিন্তু ডিজাইন করা আছে এই ফ্রিজটা এটা 240 জিডি মডেল হ্যাঁ এটা ভিতর অংশটা দেখাই এই দেখেন উপরে ডিপ অংশ নিচে নরমাল অংশ খুবই অসাধারণ অনেক জায়গা কিন্তু ভাই দেখছেন অনেক জায়গা আপনি অনেক কিছু রাখতে পারবে ঠিক আছে অনেক কিছু রাখতে পারবে তো এটা আপনার 248 লিটারের ফ্রিজটা এটা কোম্পানি মার্কেট প্রাইস 39400 টাকা 39400 টাকা আমরা হোলসেল প্রাইসে রাখতেছি ডিসকাউন্ট রাখতেছি 31500 টাকা 31500 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে পাস করতে পারবেন ওকে তারপরে ভাই চলে গেলাম আরেকটা দেখেন কদম ফুল ঠিক আছে দেখেন খুবই চমৎকার সূর্যের মতো জ্বলতেছে তারার মতো জ্বলতেছে ভাই জ্বলতেছে আসলেই জ্বলতেছে তারার মতো জ্বলতেছে খুবই অসাধারণ আর কালারটা কিন্তু ভাই খুবই আনকমন কালার এরকম কালার আসলে ফ্রিজ খুব কম দেখা যায় হ্যাঁ খুবই চমৎকার কালারটা কিন্তু খুবই অসাধারণ একটা অরেঞ্জ কালার মতো দেখেন আপনি এটা কিন্তু কোম্পানি মার্কেট প্রাইস 39400 টাকা আমরা কিন্তু দেখেন আমরা অনেক টাকা ডিসকাউন্ট দেবো দেখাই আগে ভিতরে মালটা দেখাই নেই এই দেখেন উপরে ডিপ অংশ নরমাল অংশ উপরে নরমাল অংশ নিচে ডিপ অংশ ভাই আরেকটা একটু দেখবেন একটু এই দেখেন আমাদের ডয়ারগুলো কিন্তু ফুড গ্রেড ম্যাটেরিয়াল এই দেখেন ভাই ভেঙে যাবে তো না রে ভাই এই ভাঙার জিনিস না ভাই এই দেখেন ভাই সব হালাই দিবেন ভাই কিছু হবে না বাইরে অক্ষয় তো ভাই এডি অক্ষয় ভাই ঠিক আছে ভয় পেছিলাম ভাই আসলে আপনার অনেক ফ্রিজে ভাই দেখেন এরকম সালা দিলে ভেঙে যেত ভাই ভাই ভাঙবো না ভাই অনেকে ভয় পায় ভাই আমরা তো এর আগে ডয়ারওয়ালা ফ্রিজ নিয়েছি কিন্তু ডয়ার ফাইটে গেছে ভাঙে গেছে ভাই আমাদের ফ্রিজের খুবই সুন্দর থাকে ডয়ারগুলো ভাই বাইরে পরে নিবেন এটা ফুড গ্রেড মেটাল ইউজ করা 100% একদম 100% একদম ফুড গ্রেড মেটাল এটা ডয়ার ঠিক আছে এমনকি আপনি এটা কিন্তু ফাইবার দেখেন একদম মজবুত ঠিক আছে এটা ভাঙার জিনিস না ভাই ঠিক আছে এগুলো খুব মানে টেকসই হবে এবং আপনি চাইলে যে আপনি ডয়ার ছাড়া ইউজ করবেন তাও কিন্তু ইউজ করতে পারবেন আচ্ছা আচ্ছা ডয়ার ছাড়া ইউজ করা যাবে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন তো অসাধারণ এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন একদম পারচেজ করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে এটা মার্কেট প্রাইস 39400 টাকা 39400 টাকা আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন মাত্র 31500 টাকা মাত্র 31500 টাকা 31500 টাকা ভাই ফ্রিজটা দেখেন কত সুন্দর একটা ফ্রিজ 5 স্টার এনার্জি রেটিং এবং এই দেখেন এনার্জি সেভিং লেখা আছে আচ্ছা মানে বিদ্যুৎ সাশ্রয়ী মানে আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন ফ্রিজটা কত বড় ফ্রিজ ভাই আমাদের প্রত্যেকটা ফ্রিজে যত বড় ফ্রিজে কিনেন না আপনি 100 সর্বোচ্চ 120 টাকার উপরে কারেন্ট বিল খান আমাদের ফ্রিজে ও ওয়াও মানে 70 টাকা 80 টাকা 90 টাকা হ্যাঁ আপনি যদি আমার সাথে এই কথা এই দেখেন আপনি লেখা দিয়েছে কোম্পানি দেখেন ওয়াট লেখা দিয়েছে আপনি আসলে বাংলাদেশি পণ্য বাংলাদেশের জন্য তৈরি করতে ভাই বাংলাদেশে বিদ্যুৎ বিল বেশি আসে তো এটা এগুলো কিনলে আসলে বিদ্যুৎ বিল বেশি আসবে না জি আচ্ছা তারপর দেখেন কি ভাই আরেকটা চমৎকার একটা ফিচার এই দেখেন এই কালারটা দেখেন খুবই চমৎকার দেখেন এটা যে এইটা লুকিংটা দেখেন কালারটা দিয়েছে দেখেন ব্লু রুবিতে দেখেন একটা ফুল দিয়েছে খুবই অসাধারণ হ্যাঁ তো এটা কিন্তু খুবই অসাধারণ একটা ফ্রিজ দেখেন আমি এর যারা বক্স ডয়ার পছন্দ করেন নিচে ডিপ পছন্দ করেন তারা কিন্তু নিচে ডিপ পছন্দ করেন যারা এই ফ্রিজটা নিতে পারেন একটু দেখেন আপনার সামনে যদি দেখেন উপরে কিন্তু এটা সবজি ডয়ার দেওয়া আছে ঠিক আছে এবং আপনার ফুড যদি আপনার ফল ফুড রাখেন এটা কিন্তু ফল ফুড রাখতে পারবেন অসাধারণ ভাবে উপরে দেখেন ডিজিটাল লাইট দেওয়া আছে নিচে বক্স আছে আপনি ট্রেগুলো ফালাই দিবেন পড়ে যাবো ফাইটে যাবো মানে ফাটার কোনো ভয় নাই আচ্ছা হ্যাঁ আপনি অনেক চিন্তা করেন যে ভাই পড়ে গেলে তো ফাইটে যাবো ফাটা যাওয়ার কোনো ভয় নাই মানে সবগুলোই আসলে খুবই করে তৈরি করা হয়েছে খুবই মজবুত খুবই আপনি এগুলো কিন্তু খুবই একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি আরাফেলের প্লাস্টিক নাম করা বাজারে ঠিক আছে তাই আপনি জানেন আরাফেল কিন্তু বাংলাদেশের সেরা প্লাস্টিক ঠিক আছে তো এটা কোম্পানির মার্কেট প্রাইস হলে কি আপনার 40500 টাকা 40500 টাকা এটা 252 জিডি মডেল আর এটা হলে আপনার নেট গ্লুজ ভলিউম 260 লিটার 260 লিটার কোম্পানির মার্কেট প্রাইস 40500 টাকা আর আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি 32400 টাকা 32400 টাকা 32400 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে করতে পারবে এই ফ্রিজটা নিতে পারবেন জি তারপর আরেকটা ফ্রিজ চলে গেলাম দেখেন এই দেখেন খুবই অসাধারণ একটা কালার দেখেন খুবই অসাধারণ একদম আনকমন ভাই হ্যাঁ এটা লেগে 262 জিডি মডেল আচ্ছা আর এটা লেগে আপনার গ্লুজ ভলিউম 271 লিটার এই দেখেন ভিতরের অংশটা দেখাই খুবই অসাধারণ এই দেখেন উপরে ডিপ অংশ নিচে নরমাল অংশ
উপরে ডিপে প্রচুর জায়গা থাকে, নিচে নরমাল কিন্তু অনেক জায়গা। হ্যাঁ, খুবই অসাধারণ। তো এটা কোম্পানির মার্কেট প্রাইস, এটার মার্কেট প্রাইস হলে কি আপনার 41,100 টাকা। 41,100 টাকা। আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,900 টাকা। 32,900 টাকা। কত বড় একটা ফ্রিজ ভাই, চিন্তা করছেন? বিশাল বড় ভাই, অনেক বড় কিন্তু দেখেন। পারস ভাই কিন্তু অনেক লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক অনেক বড় ফ্রিজ। এবং আরেকটা ফ্রিজ দেখাচ্ছি দেখেন ভাই, এটা কিন্তু অসাধারণ একটা কালার দেওয়া আছে দেখেন। আপনি যারা পার্পল কালার দিতে পছন্দ করেন, এটা কিন্তু খুবই অসাধারণ একটা দেওয়া আছে আর কি। হ্যাঁ, দেখেন অনেক অসাধারণ, খুবই চমৎকার। তো এটা 262 জিডি মডেল, এটা 271 লিটার গ্লুজ ভলিউম। এই জানেন, এটা ভিতরের অংশটা দেখাই। উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল, খুবই চমৎকার। এই ফ্রিজটা আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। এটা মার্কেট প্রাইস হলে কি আপনার 41,100 টাকা। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 32,900 টাকা। মাত্র 32,900 টাকা। জি, ওকে। ওকে পারস ভাই, এরপরে দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর ফ্রিজ ভাই। এটা তো একটা ফ্রিজ ভাই, দেখেন আপনি, এটা কিন্তু মন জুড়ানো একটা কালার, এটা ফুল দেওয়া। দেখছেন ফুলটা, দেখছেন একদম ফুটে রয়েছে ভাই, চোখে লাগবেই একদম। ফ্রিজ আর আরে ফ্রিজটা কিনে দেখছেন, আপনার ফ্রিজ কিনলে কিন্তু ডিসনেবল ফ্রি। আপনার পুরো আমার পিছনে কি কি আছে সব দেখা যাইতেছে একদম, দেখছেন একদম সব দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। দেখছেন চমৎকার এই ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছে। 262 জিডি মডেল, এটা কিন্তু মিরর। আচ্ছা, 262 মিরর। হ্যাঁ, খুবই চমৎকার। আপনি ফ্রিজ নিলে আপনি ডিসনেবল বাসা লাগবে না। হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার ফ্রিজটা। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে হোলসেল প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ, আমি একটু ভিতর অংশটা একটু দেখাই। এই দেখেন, উপরে কিন্তু ডিপ অংশ, নিচে নরমাল অংশ। হ্যাঁ, খুবই চমৎকার এই ফ্রিজটা, আপনি আমার কাছে পারচেজ করতে পারবেন। খুবই চমৎকার ভাই। একটু তো এটা প্রাইসটা কেমন আসবে? তো ভাই, এটা মার্কেট প্রাইস, এটা 42,100 টাকা। 42,100 টাকা। আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,700 টাকা। 33,700 টাকা। 33,700 টাকা। চমৎকার ফ্রিজটা, মিরর কালার আপনি নিতে পারবেন। তারপরে চলে গেলাম, দেখেন আপনার 305 জিডি মডেল। আচ্ছা, হ্যাঁ, খুবই অসাধারণ। দেখেন ডিজাইনটা, দেখেন প্রিমিয়াম একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। লুকটা দেখেন ভাই, ব্ল্যাকের ভিতরে একটা খয়েরি কালার ফুল দিয়েছে, দেখছেন ব্ল্যাক করে, দেখেন অসাধারণ ফুল। ফ্রিজটা কিন্তু খুবই চমৎকার, এটা কোয়ালিটি ফুল একটা ফ্রিজ। এটা ভিতর অংশটি দেখাই, দেখেন এই দেখেন উপরেটা ডিপ অংশ ভাই, জায়গা দেখেন ভাই, অনেক বিশাল দেখছেন ভাই, আপনার জায়গা দেখেন। আপনি খালি একটু সামনে একটু নিয়ে দেখান, এই দেখেন অনেক জায়গা, দেখছেন অনেক জায়গা ভাই, অনেক গভীর, পুরো হাত চলে যাচ্ছে একদম অনেক। এমনকি আপনি দেখেন, যদি ভাই কিবরিয়া ভাই দেখেন, আপনি এটা ডোরে কিন্তু পকেট দেওয়া আছে, লেয়ার দেওয়া আছে, দেখছেন। আপনি পানির বোতল, অনেক কিছু, কোটা মোটা সবকিছু রাখতে পারবেন। এমনকি দেখেন ডিমের ট্রেগুলো, দেখছেন ভাই, আপনি নিচে ডিম রাখতে পারবেন, উপরে ডিম রাখতে পারবেন, এই জায়গায় রাখতে পারবেন, এই জায়গায় রাখতে পারবেন, সব জায়গায় কিন্তু আপনি ডিম রাখতে পারবেন। ডিমের সিস্টেম কিন্তু অনেক চমৎকার দেওয়া আছে। এমনকি নিচে দেখেন আপনার ফুড রাখার জন্য একটা ভালোটা ড্রয়ার দেওয়া আছে, সবজি রাখতে পারেন, অনেক কিছু কিন্তু রাখা যাবে, অনেক জায়গা। হ্যাঁ, তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 61,100 টাকা, সরি কোম্পানি মার্কেট প্রাইস 46,100 টাকা। আচ্ছা, 46,100 টাকা। আমরা হোলসেল প্রাইস পাইকারি দাম একদম 36,900 টাকা। 36,900 টাকা। ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার বিশাল ফ্রিজ ভাই, চিন্তা করেন এই ফ্রিজটা যদি ইনভার্টার না হইতো, এটা থাকতে হলে কি আপনার 200 ওয়াটের উপরে, মানে 220 ওয়াট। আর এই জায়গায় আপনি ইনভার্টার করে এটা ওয়াট দিছে মাত্র 90 থেকে 95 ওয়াট, মানে এটা আরো কম বিল আসবে, মানে আরো কম বিল। মানে এত বড় ফ্রিজ, এটা ছোট ফ্রিজের হবে না বিল আসবে, চিন্তা করছেন? তা খুবই চমৎকার ফ্রিজটা আমাকে নিতে পারবেন মাত্র 36,900 টাকা। আর এটা চলে আসলাম ভাই মিরর কালারের ভিতরে, দেখেন এই দেখেন সামনে, দেখেন একদম ক্লিয়ার, দেখছেন ক্রিস্টাল ক্লিয়ার, পুরো একটা বিশাল আয়না, একদম চমৎকার। পুরো আপনার মেকআপ টেকআপ সব করতে পারবেন ভাই সামনে, ঠিক আছে। বাসায় যে ফ্রিজে আপনার ড্রেসিং টেবিল লাগবে না। হ্যাঁ, প্রিমিয়াম একটা লুক দেওয়া আছে, দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, প্রিমিয়াম একটা লুক। হ্যাঁ, অসাধারণ এই ডিজাইন ফ্রিজটা। এর ভিতর অংশ যদি দেখাই, এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। হ্যাঁ, এবং কি দেখেন ডিপের ডোরে কিন্তু অনেক সুন্দর লেয়ার দেওয়া আছে, দেখছেন আপনি অনেক কিছু রাখতে পারবেন। ডিম ট্রে দেওয়া আছে, এবং কি আপনার আঁশটা কিন্তু আরো আইস ট্রে আছে, খুসুনি আছে, ডিম ট্রে কিন্তু থাকবেই। হ্যাঁ, তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 47,100 টাকা। 47,100। আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি 37,700। 37,700 কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। তারপরে এই দেন সেম আরেকটা ফ্রিজ দেখেন ভাই, এর মধ্যে আবার একটু এক্সট্রা ফুল দিয়েছে, সুন্দর লাগতেছে। এই ফুলটা আরেকটা ফুল দিয়েছে, মানে ডিজাইন, মানে মডেল কিন্তু একই, খালি এই ফুলটা একটু ডিজাইনটা চেঞ্জ করে দিয়েছে। এবং সব কোয়ালিটি কিন্তু সবকিছু একই, খুবই চমৎকার। ভিতরে কিন্তু অনেক জায়গা, দেখেন আমি একটু খুলে দেখাই, অনেক জায়গা দেখেন, বিশাল অনেক জায়গা দেখেন। হ্যাঁ, অনেক, এত বড় একটা ফ্রিজের মাত্র দাম হইলে মাত্র 37,700 টাকা।
মাত্র 37,700 টাকা। 37,700 টাকা, আপনি প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই। ও ওয়াও। হ্যাঁ, চিন্তা করছেন 10,000 টাকার উপরে ডিসকাউন্ট পাচ্ছেন, 47,100 টাকা হলো কোম্পানি মার্কেট প্রাইস। আচ্ছা, বিশাল ডিসকাউন্ট দিচ্ছেন, বিশাল। হ্যাঁ, তারপর যদি অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন, ব্ল্যাক কালার ভিতরে নিতে চাচ্ছেন, হ্যাঁ তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এই দেন ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাক। আচ্ছা, হ্যাঁ ফুল ব্ল্যাক। ফুল ব্ল্যাকের ভিতরে এই ফ্রিজটা কিন্তু আপনি নিতে পারেন, খুবই চমৎকার একটা ফ্রিজ, 305 জিডি মডেল, ব্ল্যাকের ভিতরে এই ফ্রিজটা নিতে পারেন। এটা ভিতরে অংশটা দেখাই, এটা কিন্তু স্ট্যান্ডার্ড দেখেন ভাই, এটা আবার গোল্ডেন কালার দেখেন, দেখছেন অনেক সুন্দর কিন্তু। এই দেখেন ভিতরে ডিপ অংশটা দেখেন, নিচে উপরে ডিপ, নিচে নরমাল, অসাধারণ। তাই কিরে ভাই এটা কোম্পানি মার্কেট প্রাইস হলে কি আপনার 46,100 টাকা। 46,100 আমাদের কাছে হোলসেল প্রাইসে নিতে পারবেন। হোলসেল প্রাইসে নিতে পারবেন 36,900 টাকা। 36,900 টাকা। তারপর যারা অনেকে আছেন না ডাবল ডোর পছন্দ করেন, ডাবল ডোর কিন্তু আমাদের কাছে আছে। দেন আমার কিছুক্ষণ আগে একটা সেল হয়েছে, এটা ডিসপ্লেতে দেই নাই। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস আপনার 1 লক্ষ টাকা, মানে 99,900 টাকা। আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন মাত্র 80,000 টাকা। ওইটা ডিজিটাল ডিসপ্লে আছে, টাচ সিস্টেম। হ্যাঁ, এবং কি 80,000 টাকা পাবে ভাই। হ্যাঁ, আপনার মাত্র 80,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, এবং কি আপনার ওয়াটার ডিসপেন্সার আছে। ওয়াটার ডিসপেন্সার, আপনি গ্লাস ধরবেন, ঠান্ডা পানি খেতে পারবেন, খুবই চমৎকার। সব ধরনের ফ্রিজ কিন্তু আমাদের ইলেকট্রিক বাজারে আসলে কিন্তু প্রত্যেকটা দেখেন কোন হচ্ছে কোনো কম না। দেখছেন কালার, দেখছেন ভাই কালার দেখেন, কালেকশনের অভাব নেই। হ্যাঁ অনেক কালেকশন, অনেক কালার। আপনি আমাদের কাছ থেকে আসলে পাইকারি দামে হোলসেল প্রাইসে প্রত্যেকটা ফ্রিজ কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, মানে আপনারা চিন্তা করতেছেন কালেকশন থেকে আপনারা বেছে নেবেন, তাহলে চলে আসুন ইলেকট্রিক বাজারে। হ্যাঁ। আর অবশ্যই ঠিকানাটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, পাশাপাশি নাম্বার সহ আছে, সেই নাম্বারে কিন্তু ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।